বন্ধুরা, এটা হচ্ছে Oppo F21 Pro। ইন্ডিয়াতে প্রাইস 22,000 এবং বাংলাদেশে অফিসিয়ালি প্রাইস হচ্ছে 27,000 টাকা। আজকে এই ভিডিওতে এই ফোনটার একটা কমপ্লিট সাউন্ড রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। কেননা 2022-এ দাঁড়িয়ে অনেক কোম্পানি আমাদের ডুয়েল স্টুডিও স্পিকার দিচ্ছে, কোনো কোম্পানি সিঙ্গেল স্টুডিও স্পিকার দিচ্ছে, কোনো কোম্পানি স্টুডিও স্পিকার প্রোভাইড করছে না এই প্রাইস রেঞ্জের মধ্যে, মনো স্পিকার দিয়ে ছেড়ে দিচ্ছে। ওর জন্য সকলের জানা দরকার এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কেমন। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। আর কালকে ঠিক এই সময় কিন্তু এই ফোনটার একটা ফুল রিভিউ হাজির হবে, কেননা আমরা 5 থেকে 6 দিন এই ফোনটাকে ইউজ করার পর এই সমস্ত রিভিউ আপনাদের সাথে শেয়ার করছি। সকলে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন বেল প্রেস করে অল করে দেবেন, আর সাউন্ড কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, যদি আমার মতামতের কথা শেয়ার করি, তাহলে এখানে যেহেতু স্টুডিও স্পিকার প্রোভাইড করা হয়নি, এখানে মনো স্পিকার ইউজ করা হয়েছে, এর জন্য সাউন্ডের কোয়ালিটি স্টুডিও স্পিকারের মতন আমরা পাচ্ছি না। মনো স্পিকারে যেই রকম সাউন্ড দরকার সেই রকমই সাউন্ড পাচ্ছি, কিন্তু সাউন্ডের কোয়ালিটি যথেষ্ট ভালো, কিন্তু লাউড আরেকটু হলে ভালো হতো। ডুয়েল যদি স্টুডিও স্পিকার এখানে প্রোভাইড করতো তাহলে কিন্তু কমপ্লিট একটা ভালো লেভেলের আমরা সাউন্ড পেয়ে যেতাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এই ফোনের ফুল রিভিউ কালকে আসছে, এছাড়াও ক্যামেরা টেস্টের রিভিউ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে থাকবেন।